আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। বাংলার রূপ, রস, গন্ধ, স্পর্শ যার সৃজনশীলতাকে শানিত করেছে, বাংলার প্রকৃতি আর ষড়ঋতু যার লেখনীকে করেছে অন্তঃস্পর্শী সহজিয়া। তার কবিতা, গল্প ও উপন্যাসের পরতে পরতে অপরূপা বাংলার প্রতিচ্ছবি আর যাপিত জীবনের নিত্য দিনলিপিতে সুরছন্দের অপূর্ব মিশেল বাংলার প্রাণের কবিকে করেছে চির অমর। জয়তু বিশ্বকবি। প্রখর তপনতাপে আকাশ তৃষায় কাঁপে। দারুণ দহন বেলার এই দিনে তৃষ্ণার জলের আকুতি কতটা মর্মস্পর্শী শত বছর আগেই বলে গেছেন কবিগুরু। চোখে আমার তৃষ্ণা, ও গো তৃষ্ণায় আমার বুক জুড়ে। মন গড়া কথাই নয়, রবি ঠাকুর তার সৃষ্টিতে প্রকৃতিতে তুলে ধরেছেন প্রকৃত আদলে। গেল কিছুদিন ধরেই গ্রীষ্মের প্রখর রোদ্দুরে প্রকৃতির ভয়াবহতা রবি ঠাকুরের গানের সুরের অনিন্দ্য সমাহারেও স্পষ্ট। অচেতন মনু মাঝে তখন রিমি ঝিমি ধ্বনি বাজে বাজে। গ্রীষ্ম তার লেখায় অনেকটা স্থান পেলেও কবিগুরু বলেছেন বর্ষা কবিদের ঋতু, তাই তার সৃষ্টি জুড়ে বর্ষা বন্দনা। সাত সুরের গাঁথনিতে মিশিয়ে দিয়েছেন প্রতিটি ঋতুর প্রাকৃতিক নির্যাস। তার লেখনীতে বাংলার ৬টি ঋতুর চিত্রকল্প শতক পেরিয়েও প্রতিটি প্রজন্মকে মোহিত করে রেখেছে। কোনটাকে বাদ দিয়ে কোনটা বলবো, যখন যেটা ধরি মনে হয় যে এটার থেকে মনে হয় এটা ভালো হবে। প্রতিটি আমাদের মনকে কেড়ে নেয়। বিশ্বভরা প্রাণের মাঝে বিস্ময়ে তার লেখনী জেগে উঠেছে অসীমতা ও আনন্দে। অজানাকে জানার অনুসন্ধানও কখনো পিছু ছাড়েনি। তার কবিতা ও গানে প্রাকৃতিক ঐশ্বর্য, এর বিশালতা, সৌন্দর্য পালাবদল সঙ্গী হয়েছে। আমারও পরানো যাহা চায় তুমি তাই তুমি তাই। এটা কি একদম মনে হয় যে একটা সিম্পল জিনিস, কিন্তু এইটার ডেপথনেস, এটা তো যদি চিন্তা করেন তখন কিন্তু বোঝা যায়। ঋতু প্রকৃতির সরব ও পরিক্রমার মাঝেই জীবনের গভীর অনুভব। প্রকৃতির সঙ্গে সঙ্গে জীবনের সমান্তরাল রূপান্তরের সূত্রটি তিনি গানের জগতে আবিষ্কার করেন। যাপিত জীবনের দুঃখ অনুভব, জীবন আনন্দ, প্রেমানুভূতি, চিরায়ত সত্যকে গানের সুরে বেঁধেছেন কবি। আছে প্রেম, আছে দুঃখ, আর সেখানে মিশেছে বিশ্ব মানবতার প্রেমও সহজ সুরে। পৃথিবীকে যেমনভাবে দেখেছেন, মানব জাতিকে যেমনভাবে দেখেছেন, প্রকৃতিকে যেমন দেখেছেন, প্রতিটা অঙ্গে প্রতিটা স্টেপে উনি অনুভব করেছেন এবং প্রতিটা ধাপেই ওনার রচনাও ঠিক ওরকম স্টেপ বাই স্টেপ উঠে এসেছে। এটা পাওয়া খুব কঠিন। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। সাদিয়া ন্যান্সি, এটিএন নিউজ, ঢাকা।